এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকমভাবে সিলিং ফ্যানটা আওয়াজ করছে। আপনাদের বাসা বাড়িতে যদি এরকম আওয়াজ হয় তো আপনারা কী করবেন চলুন বন্ধুরা এই ভিডিওটা আমরা দেখে নিই। তো তার জন্য প্রথমে আমি এখানে সিলিং ফ্যানটিকে খুলে নিচ্ছি। তো এখানে ক্যাপাসিটার যে ক্যাপটা আছে ক্যাপটার নাটটা আমি এখানে খুলে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ক্যাপাসিটার নাটগুলো আর ফ্যানের বডি নাটগুলো খোলা হয়ে গেছে। আর ফ্যানের বডিটা খোলার আগে কিন্তু অবশ্যই এরকম দাগ দিয়ে দেবেন। আর দুটো স্ক্রুড্রাইভার নিয়ে এরকম দুদিকে সাম করে নিয়ে হালকা করে উপর দিকে পুশ করে দেবেন, না আপনার উঠে যাবে। তো এখানে নিচের যে ব্যারিংটা আছে সেই ব্যারিংটার খানে দেখুন একদম কীরকম অবস্থা হয়ে আছে, একদম জং খেয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ব্যারিংটার ভিতরে দেখুন যে একদম কীরকম হয়ে গেছে, একদম পুরোপুরি একদম ব্যারিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখে দিচ্ছি, এরকম হাতুড়ি দিয়ে কিন্তু কোনোদিন কয়েল খুলবে না, না কারণ ওরকম হাতুড়ি দিয়ে কয়েল খুলতে গেলে কয়েলের পেপারগুলো ঝরে নষ্ট হয়ে যায়। আর তো তার জন্য এখানে এমনি একটা স্যাপ নিয়ে এরকম হালকা হালকা করে ঠুকে এরকম করে খুলবেন, তো আপনাদের পেপার কোনোদিন ঝরবে না, আপনাদের কয়েলটা কিন্তু কোনোদিন ঠিক সাইজ থাকবে, ভালো থাকবে। তো এখানে আমার কয়েলটা খোলা হয়েছে। এবারে একটা আমি এরকম প্লান নিব, প্লান নিয়ে আমি এটাতে ভালো করে বসিয়ে আর আমি এখানে যে বেয়ারিংটা আছে সেই বেয়ারিংটাকে আমি এখানে তুলে নেব। তো এই দেখতে পাবেন বন্ধুরা আমার এখানে বেয়ারিংটা তোলা হয়ে গিয়েছে। এটা উপরে ডালার বটে, এরপর যেটা আছে আর নিচের ডালারটা আমি তুলে নেব। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এখানে নিচের ডালাটার বেয়ারিংটা নিয়েছি, পুলারটা এখানে ওটাতে আমি ভালো করে সেট করে ওটাও কিন্তু আমি এখানে খুলে নিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে খোলা। আর বেয়ারিংটা অবস্থা কিন্তু আপনারা আশা করি বন্ধুরা বুঝতে পারছেন যে কীরকম অবস্থা হয়ে আছে, যার কারণে এই সিলিং ফ্যানটা অনেক খড়খড় করে একটা আওয়াজ দিচ্ছিল, একটা খুব বাজে শব্দ দিতেছিল। তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নাহলে বেয়ারিংগুলো আমার আরও জলদি নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি এটা পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে যে এইচসিএইচের বেয়ারিং আছে সেই এইচসিএইচ বেয়ারিংয়ে আমি ইউজ করি, সেটা আমি এখানে লাগিয়ে দেবো। আর বেয়ারিংয়ে যদি নাম্বার আপনারা না জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকে তারা অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এমনি করে আমি বেয়ারিংগুলোকে ঠুকে ঠুকে লাগিয়ে দেবো ভালো করে বসিয়ে। বেয়ারিং কিন্তু বন্ধুরা অল্প কিন্তু লুজ রাখবেন না, লুজ যদি থাকে তো লুজ থাকতে কী করতে হয় সেটা আপনারা কমেন্ট করে আপনাদেরকে আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো এটা আমার পুরোপুরি কিন্তু একদম লাগানো হয়ে গিয়েছে। আর এবারে এই যে রোটারটা আছে রোটারটাকে এখানে ভালো করে আমি এখানে পুষে নেব, পুষে নিয়ে এটা ভালো করে আমি এখানে বসিয়ে দেবো। তো দেখতে বন্ধুরা এখানে কিন্তু ঘষা লাগতেছিল, তো এবার আর ঘষা লাগবে না, ওই বেয়ারিংয়ের ফল্টের জন্য ছিল। আর এটার বন্ধুরা আমি কয়েলটা রিপেয়ারিং করেছি, কয়েলটা কীভাবে রিপেয়ারিং করেছি কী করেছি যদি আপনারা জানতে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা ভিডিও আমি দিয়ে দেবো। আর আমার এই চ্যানেলের ভিডিওটা অবশ্যই পেয়ে যাবেন, তো আপনারা দেখে নেবেন। তো এটাতে আমি ভালো করে রোটারটাকে আমি এখানে ভালো করে বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি এখানে ফিটিং করে আপনাদেরকে তারপরে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে বন্ধুরা চলছেন। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রায় আমার ফ্যানটা কমপ্লিট হয়ে গেছে ফিটিং করা। এবার আপনাদেরকে আমি এখানে চালিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে একদম কত সুন্দরভাবে চলছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম স্মুথলি আর কত সুন্দর স্পিড দিচ্ছে।